শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছেন? আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী পরিচিত সুন্দর একটা পর্যটন কেন্দ্র। নামটা হয়তো আপনারা জেনে নেবেন, ভিডিওটা পুরো শেষ করে দেখবেন। এটা কোনো দেশের বাড়ি নয়, এটা আমার বাংলাদেশের খাঁটি, আমরা বাঙালির অহংকার। এই জায়গাটাই আমরা দাঁড়িয়ে আছি, ভ্রমণ করতেছি। খুব সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। বিশ্বের মধ্যে হয়তো এরকম দৃশ্য পর্যটন খুঁজে পাওয়া যাবে না, তাই সবাই দেখার জন্য